সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফ্রিজ বিষয়ক আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। তো এই ভিডিওতে আমরা ফ্রিজের একটি সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। আমরা যারা বাসায় ফ্রিজ ব্যবহার করি তাদের ফ্রিজে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। বিশেষ করে অনেক ফ্রিজ ব্যবহারকারীরা বলে থাকেন যে তাদের ফ্রিজ ঠিকমতোই চলে। ফ্রিজের ডিপ অংশ যেখানে কাঁচা মাছ মাংস রাখা হয় সেই ডিপ অংশ ঠিকমতোই ঠান্ডা হয়। ফ্রিজের যে নর্মাল অংশ আছে যেখানে আমরা কাঁচা শাকসবজি, ফলমূল, তারপর রান্না করা খাবার রেখে থাকি, সেগুলো ঠিকমতো ঠান্ডা হয় না, খাবারগুলো পচে যায়। তো এই সমস্যাটার কথা অনেক ফ্রিজ ব্যবহারকারী বলে থাকেন। তো এই সমস্যাটা কি কারণে হয় সেই কারণগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমি একজন ছোটখাটো ইঞ্জিনিয়ার। তো আমি একটি ফ্রিজ কোম্পানিতে গত 5 বছর যাবৎ চাকরিরত আছি। তাই আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, এতে করে আপনাদের উপকার হতে পারে। তো ফ্রিজের নর্মাল অংশ ঠান্ডা না হওয়ার মূলত 3টি কারণ আছে। 1 নাম্বার কারণ, সেটি হলো আপনারা যখন এখানে আপনারা ভিডিও স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটি হলো ফ্রিজের গ্যাসকেট। এটাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় গ্যাসকেট বলা হয়। দরজার সাথে যে এই জিনিসটি লাগানো থাকে গ্যাসকেট, এই গ্যাসকেটের ভেতরে ফ্রিজ তৈরি করার সময় এক ধরনের চুম্বক কিংবা ম্যাগনেট ব্যবহার করা হয়। ভেতরে লম্বালম্বিভাবে এরকম চুম্বক দেওয়া হয়। এই চুম্বক ফ্রিজটার গায়ে যখন এই দরজাটা লাগিয়ে দেওয়া হয়, তখন এই চুম্বক ফ্রিজের গায়ে আটসাঁটভাবে শক্তভাবে লেগে থাকে। আপনারা ফ্রিজের দরজা খোলার সময় দেখবেন আপনাদের একটু শক্তির প্রয়োজন হয়, দরজাটা ফ্রিজের গায়ে টেনে ধরে রাখে। খোলার সময় একটু আপনাদের শক্তির প্রয়োজন হয়। তার কারণ হলো এই গ্যাসকেটের ভেতরে যে ম্যাগনেটটা ব্যবহার করা হয় বা চুম্বক ব্যবহার করা হয়, সেই চুম্বকের কারণে আপনাদের এই শক্তিটার প্রয়োজন হয়। কোনো কারণে আপনাদের রাফ ইউজ করার ফলে অতিরিক্ত টানাটানি বা দরজা বেশি খোলার কারণে যদি কোনো কারণে আপনার এই গ্যাসকেটের ভেতরের এই চুম্বকটা কাজ করা বন্ধ করে দেয় বা নষ্ট হয়ে যায়, তাহলে আপনার এই দরজা ঠিকমতো লাগবে না এবং এই গ্যাসকেটের ভেতর দিয়ে ফাঁকা থাকবে, ঠান্ডা বাতাসটা বের হয়ে যাবে। এতে করে আপনার ফ্রিজের নর্মাল অংশ ঠিকমতো ঠান্ডা হবে না এবং ফ্রিজের ভেতরে নর্মাল অংশে রাখা খাবারগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এটি ছিল 1 নাম্বার কারণ। এটি হলো আপনার সমাধান হলো যে আপনারা কোনো টেকনিশিয়ানের মাধ্যমে গ্যাসকেটের এই মডেল অনুযায়ী, আপনার ফ্রিজের মডেল অনুযায়ী গ্যাসকেটটা পরিবর্তন করে নেবেন। এতে করে আপনার এই সমস্যাটা আর থাকবে না। দ্বিতীয় কারণ, যার কারণে আপনার ফ্রিজের নর্মাল অংশ ঠান্ডা হয় না কিন্তু ডিপ অংশ ঠিকই ঠান্ডা হচ্ছে এবং আপনার ফ্রিজও ঠিক মতো চলতেছে। দ্বিতীয় কারণ হলো যে এখানে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ফ্রিজের নর্মাল অংশ যেখানে একটি লাইট জ্বলে ওঠে। আপনার খেয়াল করবেন, আপনারা যখন ফ্রিজের দরজাটা খোলেন তখন একটি লাইট অটোমেটিক জ্বলে ওঠে। আবার যখন আপনাদের কাজ শেষে যখন আপনারা ফ্রিজের দরজাটা লাগিয়ে দেন, তখন অটোমেটিক কিন্তু আপনার সেই ভাল্ব, ভেতরে যে ভাল্বটা জ্বলে উঠছিল সেই ভাল্বটা কিন্তু নিভে যায় বা অফ হয়ে যায়। তো এটা হলো ফ্রিজের একটি অটোমেটিক সিস্টেম। কোনো কারণে যদি আপনারা খেয়াল করবেন ঠিকমতো যে দরজাটা যখন খুলবেন তখন ভাল্বটি জ্বলে আছে, তাহলে ফ্রিজটি ঠিকঠাক কাজ করতেছে। এই লাইটের সুইচটি দেখবেন এখানে, আপনার ফ্রিজের সাথে এর একটা সুইচ আছে লাইটটার। দরজাটা যখন আপনি এভাবে লাগিয়ে দিবেন তখন আপনারা খেয়াল করবেন যে এই দরজার সাথে চাপ লেগে এই সুইচটা তখন নিচের দিকে চলে যায় এবং ভাল্বটি বন্ধ হয়ে যায়। আবার যখন আপনি দরজাটা খুলবেন তখন খেয়াল করবেন যে এই সুইচটি বাইরের দিকে চলে আসে এবং লাইটটি জ্বলে ওঠে। তো এরপর থেকে আপনারা খেয়াল করবেন যে আপনার ফ্রিজের
এই লাইটটি আপনার দরজা বন্ধ করার পরেও জ্বলে থাকে কিনা। যদি দরজাটি বন্ধ করার পরেও সবসময়ই ভেতরে লাইটটি জ্বলে থাকে, তাহলে কিন্তু লাইট সারাক্ষণ জ্বলে থাকার কারণে যে তাপের সৃষ্টি হবে, তার কারণেও কিন্তু আপনার ফ্রিজের নর্মাল অংশ ঠান্ডা হবে না, গরম হয়ে যাবে। তার কারণে আপনার ফ্রিজে রাখা যে খাবারগুলো আছে নর্মাল অংশে, সেগুলো পচে যাবে। আপনাদের যদি এই লাইটটি সারাক্ষণই জ্বলে থাকে, তাহলে এর সমাধান হিসাবে আমি বলবো একটি ভালো টেকনিশিয়ান দ্বারা লাইটের সুইচটি পরিবর্তন করে নিন, তাহলে আপনার এই সমস্যাটা আর হবে না। তৃতীয় কারণ যেটা হতে পারে সেটা হলো, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নর্মালের অংশের এখানে একটি ছিদ্র রাখা হয়। এটা হলো ইঞ্জিনিয়ারিং ভাষায় একে বলা হয় হলো ড্রেন লাইন। এদিক দিয়ে বাড়তি কোনো পানি যদি নর্মাল অংশে হয়ে থাকে কোনো কারণে, তাহলে এই বাড়তি পানিটা এদিক দিয়ে চলে গিয়ে কম্প্রেসারের উপরে ওয়াটার ট্রেতে জমা হয়। তো এটা স্বাভাবিকভাবে বাড়তি পানিটাকে নর্মাল অংশ, ফ্রিজের নর্মাল অংশ থেকে বের করে দেওয়ার জন্য এই ছিদ্রটা রাখা হয়েছে। কোনো কারণে যদি আপনার শাকসবজি কিংবা খাবার রাখার কোনো কারণে যদি খাবারের কোনো অংশ এই ছিদ্রের মধ্যে পড়ে ছিদ্রটি বন্ধ হয়ে যায়, কিংবা মাঝপথে গিয়ে ছিদ্রের মাঝপথে গিয়ে যদি ব্লক হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হবে যে আপনার ফ্রিজের নর্মাল সহজে ঠান্ডা হবে না, ঠান্ডা কমে যাবে এবং ভেতরে রাখা খাবারগুলো নষ্ট হয়ে যাবে। সুতরাং আপনারা খেয়াল রাখবেন যেন এই ছিদ্রটি কোনো সময় বন্ধ হয়ে না যায়। তো আপনাদের ফ্রিজ ঠিক মতোই চলছে, ডিপ অংশও ঠিক মতো ঠান্ডা হচ্ছে, কিন্তু আপনাদের ফ্রিজের নর্মাল অংশে ঠান্ডা কমে গেছে কিংবা একেবারে ঠান্ডা হচ্ছে না। এই সমস্যাটার জন্য এই তিনটি কারণই বিদ্যমান। এই তিনটি কারণেই আপনার ফ্রিজের নর্মাল অংশ ঠান্ডা হয় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা এরপর থেকে এগুলো খেয়াল রাখবেন, তাহলেই আপনার এই সমস্যাটি আর আশা করি থাকবে না। তো এই পরামর্শগুলি যদি আপনার কাজে এসে থাকে, তাহলে এরকম আরও ভিডিও আমরা নিয়মিতই আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। যদি প্রয়োজন মনে করেন, তাহলে এই ভিডিওগুলো নেক্সটে যদি আপনি আবারও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।